ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আবার এসেছি তোমাদেরকে নিয়ে একটা সুন্দর ব্লগে। আমি বলেছিলাম না সেদিন আমাদের মালেগাঁওতে কিছু কিছু গাছ আছে যেগুলো দেখাবো। আমাদের ছাদের উপরেও আছে, আমি আগে তোমাদের নিচে দেখাচ্ছি। এটা হচ্ছে গেন্দা ফুলের গাছ, এখানে আছে এটা ডালিম গাছ। ভালোভাবে দেখাতে আমি ট্রাই করছি। দেখো, এটা হচ্ছে ডালিম গাছ। ডালিম গাছটা এখনও ছোট্ট আছে। এটা হচ্ছে গেন্দা ফুলের গাছ। এখানে আছে এটা কি শাকটার নাম আমি খুব একটা ভালো করে জানি না, তবে এটা এখানে আবার ধনিয়া পাতার গাছ। ওই দেখো একটা ওখানে টমেটো লেগে আছে। এটা হচ্ছে পেঁপে গাছ। এটা হচ্ছে মিষ্টি কুমড়ের গাছ। দেখতে পাচ্ছি ডগাগুলো খুব সুন্দর হয়ে এসেছে। এই আরেকটা শাকের গাছ, আমি না খুব ভালো করে এই শাকগুলোর নাম জানি না। এটা হচ্ছে জবা ফুলের গাছ। তবে আরেকটা খুব ইন্টারেস্টিং জিনিস দেখাবো। এটা হচ্ছে আমাদের লেবুর গাছ। এই লেবুটা আমি আমার এক মাসির বাড়ির থেকে এনেছিলাম। মাসিদের যখন গাছটা কেটে দিয়েছিল, তো তখন এর আগে যখন এসেছিলাম আমি 2-1টা লেবু নিয়ে গেছিলাম, কিন্তু লেবুগুলো খুব একটা পাকেনি। কিন্তু এবার দেখো লেবুগুলো কি সুন্দর একদম গোল গোল বড় হয়ে উঠেছে। ওই দেখো নিচে আরেকটা দেখতে পাচ্ছ, এই একটা লেবু। কিছু কিছু লেবু পেড়ে পেড়ে খাওয়াও হয় এখান থেকে। আমাদের লেবুটা কমই কেনা হয়, কারণ বাড়িতে যেহেতু গাছ আছে। এখানে আরেকটা মানে এরকম মানে কিছুটা পাড়া হয়ে গেছে, সেজন্য মানে দেখতে পাচ্ছ না, দেখছো আরেকটা। তো এগুলো হচ্ছে আমাদের লেবু গাছ। আমাদের বাড়ির পিছনে আছে অনেক কটা কলা গাছ। এই দেখো বড় বড় আমাদের আবার কিন্তু সুপারির গাছও আছে। এই একটা, এই হচ্ছে 2টা, ওই হচ্ছে 3টা। ওদিকে এভাবে লাইন লাইন অনেক সুপারির গাছ আছে আমাদের এদিকে। এদিকে এখানেও একটা আছে, এভাবে এদিকেও একটা ফুল গাছ আছে দেখতে পাচ্ছ, এদিকেও আছে। চলো আরও গাছগুলো আছে আমি দেখাচ্ছি তোমাদেরকে। তার সাথে আরেকটা জিনিস আমি দেখাতেই ভুলে গেছি, সেটা হচ্ছে আমাদের দেখো কি সুন্দর তুলসীর গাছটা দেখেছো। এখানে কিন্তু শুধু 2টা গাছ আছে, কিন্তু কি সুন্দর একদম এত সুন্দর ঘন হয়ে উঠেছে। একটা যেন একটা তুলসীর বনের মতন মনে হচ্ছে। এই হচ্ছে আমাদের তুলসীর বিদিটা। সাইডে সুন্দর করে কাঠফুলের গাছ আছে। কাঠফুলের গাছের মধ্যে সুন্দর দেখো কাঠফুলও লেগে আছে। আমি একটু জুম করে তোমাদেরকে দেখালাম। এটা হচ্ছে সাথে নীলকণ্ঠ ফুলের গাছ আছে, যদিও এটা নীলকণ্ঠ না, এটা সাদা কণ্ঠ। এই দেখো আমি চলে আসলাম ছাদে। এখানে দেখো এখানেও আরেকটা তুলসীর গাছ। এই যে তুলসীর গাছ। এখানে হচ্ছে মেহেন্দি পাতা, যেটা আমরা যে লাগাই হাতে, ওই মেহেন্দি পাতার গাছ। এখানে হচ্ছে আরেকটা লেবু গাছ। এরপরে এখানে এটা হচ্ছে বেগুন গাছ, কিন্তু বেগুন গাছটা না একটু মরা মরা হয়ে গেছে। এত রোদ এত রোদ, কি হবে বলো। আর এখানে হয়েছে সিম গাছ। সিম গাছটা তো সিম লাগেনি এখনও, যেতে এখন সিমের সিজন না। এখানে এগুলো না আরও কী কী শাকের যেন গাছ আছে, আমি খুব একটা ভালো করে জানি না। আচ্ছা, তোমাদের কাছে আমি বলেছিলাম না আমাদের বাড়িতে কলা গাছেরও গাছ আছে। এই দেখো, আর সুপারি গাছগুলো এখন আমি ছাদে যেহেতু এসে পড়েছি, আমি ছাদের থেকে তোমাদের ভালো করে দেখাচ্ছি। দেখো কি সুন্দর সুপারিগুলো ধরেছে, দেখেছো? দেখো সুপারিগুলো কি সুন্দর ধরেছে। এই দেখো আমাদের গাছ, দেখেছো? এটা হচ্ছে আমাদের কলা গাছ। এখানে প্রায় 5টার থেকে 6টা কলা গাছ একসাথে আছে। এভাবে ভালো করে যদি দেখো, দেখলে বুঝতে পারবে। এখন ওটা একটা ছিল। এই দেখো আমি ছাদে এসেছি ভালো করে দেখানোর জন্য। এটা একটা আছে, এখানে আছে। এই দিকের সুপারি গাছটা যে আবার আছে দেখো, এইখানেরও কিন্তু সুপারি গাছটাতে অনেক সুপারি ধরেছে। পাপা ওদিকে সাইডে যাবে না, হ্যাঁ? এই দেখো, দেখেছো? আমি এটা করে একটু জুম করেছি যাতে তোমরা দেখতে পারো। এই দেখো কি সুন্দর। এগুলো সুপারি যখন হয় না, সত্যি সুপারিগুলো খুব কমই নষ্ট হয়। মানে প্রত্যেকটা সুপারি এত মিষ্টি, এত ভালো লাগে খেতে। কোথায় দেখি? ওই দেখো, ও একটা সুপারি পেয়েছে ছোট, আমাকে দেখাচ্ছে একটা সুপারি। এই দেখো আরেকটা সুপারি। মানে এগুলোতে যখন হবে তুমি ভাবতে পারছো কত সুপারি হবে। আমাদের বলতে গেলে এখানে সুপারি কমই কিনতে হয়। আগে আমার শাশুড়ি যখন ছিল, শাশুড়ি থাকতে সুপারি কেনা প্রায় কমই হতো। শ্বশুরও খেত, কিন্তু শ্বশুরের একটু শরীরটা অসুস্থ থাকা, তখন শ্বশুর পান সুপারি কিছুই খায় না।
আর আমাদের এখানে বাকি যে আমার যারা আছে ওনারাও খুব একটা পান খান না, তো আমাদের সুপারিগুলো এমনিই থাকে, অনেক সময় অন্য অন্য মানুষরা এসেও নিয়ে যায়। এই দেখো একটা বাঁশ গাছটা যদিও আমাদের না, এটা পাশের বাড়ির, কিন্তু বাঁশ গাছগুলো তো জানো অনেক ছড়িয়ে যায়, তো এই আর কি ভাবে করে ছড়িয়ে এসেছে। তো বন্ধুরা, আশা করি তোমাদের সবার আজকের আমার এই ব্লগটা ভালো লেগেছে। এভাবেই সবসময় পাশে থেকো, সামনে থেকো, সাপোর্ট করতে থেকো যতটুকু পারবো। আমার ডেইলি লাইফের কোথায় যাচ্ছি, কী করছি, আমি তোমাদেরকে দেখাতে আমি সাহায্য করব। এই হচ্ছে পারভিক এখন আমার সাথে ও ছাদে আসছে আমাকে দেখাতে ব্যস্ত, আমাকে দেখাচ্ছে। চলো ঠিক আছে, টাটা বাই বাই, আবার দেখা হবে। পাপা সবাইকে বাই বলে দাও। এভাবে সাথে থাকো, সঙ্গে থাকো, সবসময় সাপোর্ট করতে থাকো, আর আমার চ্যানেলটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই, দেখা হচ্ছে আবার।